হ্যালো বন্ধুরা, ঠিক রাত 8টায় একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কোনো ননভেজ না, ভেজ আইটেমই করে দেখাবো, মানে নিরামিষ ফ্রাইড রাইস কীভাবে করে সেটা খুবই সহজ পদ্ধতিতে এবং খুব সুন্দর টেস্টি খেতে আমি দেখাবো। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি অনেক রকমের সবজি, শীতের সিজন যেহেতু, তাই জন্য আমি সমস্ত সবজিগুলো ভেজে নেবো। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, কটা কড়াইশুঁটি, এলাচ, আর দিয়ে দিলাম গাজরগুলো এই জলের মধ্যে দিলে বেশ সুন্দর সেদ্ধও হয় আর নেতিয়ে নেতিয়ে যায় না। তো এদিকে আমাদের 80% হয়ে যাওয়ার পরেই আমরা চালটাকে নামিয়ে নেবো, নিয়ে আমরা এখানে সবজিগুলো সমস্ত ভেজে নেবো। আর আমি এখানে কাজু কিশমিশটাকে ধুয়ে রেখেছিলাম জলে ভিজিয়ে কিছুক্ষণ, তারপর ঘিয়ের মধ্যে পুরোটা ভেজে নিলাম। এদিকে দেখতেই পাচ্ছেন আমার রাইসটা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে। দেখেছেন গাজরগুলো বলেছিলাম না এর মধ্যে সেদ্ধ করে দেওয়ার কারণে খুব সুন্দর দেখতে লাগে, নেতিয়েও যায় না, চিপসে যায় না, বেশ ভরাট ভরাট লাগে, খেতেও খুব সুন্দর লাগে মুখে পড়লে। তো এখানে আমি যেই বাসনের মধ্যে করব তার মধ্যে আগে ভালো মতন ঘি মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম চিনি, আর এখানে দিয়েছি আমি জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা সমস্ত কিছু আমি মিক্সিতে আগে পেস্ট করে নিয়েছি। এভাবে আমি বিরিয়ানি যেভাবে লেয়ার করে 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 আমি ঠিক সেভাবে করব। যেহেতু আমাদের চালের পরিমাণটা 1 কেজি 250, অল্প হলে আপনার কড়াইতেই নেড়ে নিতে পারবেন, কিন্তু যেহেতু অনেকটা পরিমাণ তাই আমরা লেয়ারের মতন করে নেব। তাই এখানে ফার্স্ট লেয়ারে দিয়েই আমরা দিয়ে দিচ্ছি এখানে কাজু কিশমিশটা, যেটা আমরা ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটুখানি নুন, একটুখানি আন্দাজ মতন চিনি, আর যে গরম মশলাটা মানে মশলাটা ফ্রাইড রাইস মশলাটা সেটাকেও আমরা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে আবার একটা লেয়ার বানাবো আর দিয়ে দেবো সবজিগুলো, যে সবজিগুলো আমরা আলাদা ভেজে রেখেছিলাম। আপনারা পছন্দ অনুযায়ী সবজি দিতে পারেন, তার মধ্যে ক্যাপসিকাম, বিনস, গাজর, যত বেশি সবজি দেবেন রাইসটা দেখতেও সুন্দর লাগবে আর কালারফুলও লাগবে খুব সুন্দরভাবে, আর খেতেও খুব সুন্দর লাগবে। বাচ্চারাও অনেকে আছে যারা সবজি খেতে চায় না বা বড়রা, কিন্তু এই ফ্রাইড রাইসের খেলে তখন ওরা বুঝতেও পারে না, এদিকে সবজিও খাওয়া হয়ে যায়। তো আমাদের এই ছিল আজকের ভেজ ফ্রাইড রাইস। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা এখানে ভেজ ফ্রাইড রাইসটা আলুর দম, কাশ্মীরি আলুর দম আর পনিরের সঙ্গে খেয়েছিলাম। আপনারা কী দিয়ে খেয়েছেন জানাতে ভুলবেন না।